ঠিক আছে তোরা বস। নাম্বার 1। কি স্যার, সামনে বসে আছি দেখতে পাচ্ছেন না? তোদের নাম ডেকেও শান্তি নাই। নাম্বার 2। এস স্যার। রোল নাম্বার 3। আমি আসি স্যার। রোল নাম্বার 4। নাম ডাকছেন কেন স্যার? আমি আসি। দেখ তোদের নামই ডাকবো না। বলতো বর্ষা, 2000 সালের বন্যাতে পানি কত ফুট উঁচু হয়েছিল? বলবো স্যার, আমার মনে হয় আমার থেকে 1 ফুট বেশি। তা আবার কি রে? স্যার, আমার বড় বোনের নাম বন্যা। ওর জন্ম 2000 সালে। আমার বোনের উচ্চতা 5 ফুট আর আমার উচ্চতা 4 ফুট। তাহলে আমার মানে 1 ফুট বেশি হচ্ছে না স্যার? ঠিক আছে বসো বর্ষা। আগামী কালকের জন্য খাতায় ছবি এঁকে আনবে ছাগল আর ঘাস। এই সুজন, তোর ঘাস কই? স্যার, ছাগলে খেয়ে নিয়েছে। এটা না হয় মানলাম, তো ছাগল কই? স্যার, ঘাস খাওয়া হয়ে গেলে ছাগল কি আর থাকে? ছাগল পালিয়ে গেছে। বস বেয়াদব। হাবিবুর বলতো মাটিতে বীজ পুঁতে অঙ্কুরোদ গম হয় তাকে কি বলে? স্যার, বলবো উদ্ভিদ। অসীমা তুমি একটা উদাহরণ দাও। স্যার বলবো যেমন কেঁচো। ছেলেরা ও মেয়েরা শোনো, কাল স্কুলে ইন্টারভিউ নিতে আসবে। সুজন, তোর বয়স 23 বছর হয়ে গেছে। তুই হাফ পাগল, তুই আর কালকে স্কুলে আসবি না। কি ব্যাপার, মাস্টার আমাকে স্কুলে আসতে বারণ করছে কেন? মনে হয় মাস্টাররা সবাই মিলে ফিস্ট করবে। লাগে 5 টাকা লাগুক, আমি সববারের আগে আসবো। শোনো, আমি তোমাদের ইন্টারভিউ নিতে এসেছি। তোমাদের একটা প্রশ্ন করছি। হ্যাঁ স্যার, করেন। আমি বহরমপুরে 10টা 10-এ ট্রেনে চাপলাম, তোমাদের স্কুলে 11টা 10-এ পৌঁছালাম, তাহলে আমার বয়স কত? স্যার, আমি বলবো? হ্যাঁ বলো। আপনার বয়স 46 বছর। ইরি শালা, আমার বয়স 46 বছর, ও কি করে বলতে পারলো? স্যার, আমাকে সবাই হাফ পাগল বলে, তাই আমার বয়স 23 বছর। আপনি তো ফুল পাগল, তাই আপনার বয়স 46 বছর। আনা স্যার।